হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই সুস্থ সুন্দর থাকুন এই শুভকামনা করি। আজকে আপনাদের জন্য খুবই অসাধারণ একটা নাস্তা রেসিপি নিয়ে আসছি, চিকেন পকোড়া। আমি দুই রকমভাবে চিকেন পকোড়া তৈরি করে দেখাবো। এটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে আপনারা ভিডিওটা সম্পূর্ণ আমার সাথে দেখতে থাকুন। খুবই অসাধারণ রেসিপি। দেখুন, এখানে আমি ব্রয়লার মুরগির বুকের মাংসগুলোকে আমি নিয়েছি। ব্রয়লার মুরগি তো বেশ আর কম সবাই খান, সবাই পছন্দ করেন, এবং এগুলা রান্না করলে বুকের মাংসগুলো সবাই খাইতে পছন্দ করেন না। আমি আজকে এই বুকের মাংস দিয়ে পকোড়া তৈরি করব। দেখুন, এখানে এই যে বুকের মাংসগুলোতে আমি 1 চা চামচ লেবু রস দিয়ে দিছি। লেবু রসটা দেওয়ার কারণ হচ্ছে এটাতে একটা বাজে স্মেল বা গন্ধ থাকে, এটা চলে যাওয়ার জন্য। এবার এর মধ্যে দিয়ে দিব আমি সাদা গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দেবো এর মধ্যে আদা রসুন, এই যে আদা রসুন বাটা, এখানে 2 চা চামচ হবে। এগুলাকে দিয়ে আমি একটু হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিব। এই ব্রয়লার মুরগি বা দেশি মুরগির বুকের মাংস দিয়ে আপনারা এই পকোড়াটা তৈরি করতে পারেন, খুবই অসাধারণ। দেখুন, এখানে আমি বেসন দিয়ে দিচ্ছি। আপনার কাপের 1 কাপের অর্ধেকটা বেসন, মানে এটা যাতে একটু আঠালো আঠালো হয় এই ডোটা তৈরি করতে। দেখুন, এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, 1 কাপের অর্ধেকটা হবে, চায়ের কাপের অর্ধেকটা। দেখুন, এবার ধনিয়া পাতা কুচিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। দেখুন, এই পকোড়ার মধ্যে ধনিয়া পাতাটা দিলে খুব ভালো একটা স্মেল পাওয়া যায়, খাইতেও খুবই সুস্বাদু। দেখুন, এবার হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চা চামচ হলুদ গুঁড়া। এবার দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া। এই যে দেখুন, লাল মরিচের গুঁড়া। যে যেমন জাল পছন্দ করেন ওরকমই জালটা ব্যবহার করবেন। চিকেন পকোড়াটা আমি যে উপকরণগুলো দিয়ে তৈরি করেছি আপনারা সেম এরকম করে তৈরি করবেন। এটা বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তা খুবই অসাধারণ খাইতে। দেখুন, এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিছি। এবার ওয়েস্টেজ সস দিয়ে দিব 1 চা চামচ, 1 চা চামচ ওয়েস্টেজ সস, 1 চা চামচ সয়া সস। এই সসগুলো দেওয়াতে স্বাদটা মানে একদম রেস্টুরেন্টের মতন স্বাদটা পাওয়া যায়। আপনারা অবশ্যই এই সসগুলা এবং গোলমরিচগুলোকে ব্যবহার করবেন, তাহলে আপনারা স্বাদগুলো একদম পারফেক্টলি পাবেন। অনেকে চিকেন পকোড়া তৈরি করেন, সব উপকরণগুলা একদম দেন না, তাই আপনাদের স্বাদগুলা তেমন ভালো হয় না। দেখুন, এখানে আমি স্বাদ মিশালি রাঁধুনি 2টা দিয়ে দিচ্ছি। এগুলা দেওয়াতে এটা স্বাদকে আরও দ্বিগুণ করে তুলে, খুবই অসাধারণ এটা খাইতে। আপনারা সেম আমি যে উপকরণগুলো দিয়েছি এই উপকরণগুলো দিয়ে এই পকোড়াটা তৈরি করবেন। আপনাদের বাসা ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আপনার কাছে যদি আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, প্লিজ একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। অবশ্য পরিবারকে তৈরি করে খাওয়াবেন। আমি এগুলা সব উপকরণ মিশিয়ে এটাকে 5 মিনিট রেস্টে রেখে তেলটাকে দেখুন হাই হিটে গরম করে যখন পকোড়াগুলো দিব, চুলার হিটটা একদম লো হিটে দিব। কারণ এখন আমি হাই হিটে দিলে এই যে পকোড়ার উপরের অংশগুলো পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই লো হিটে দিয়ে এটাকে একদম অল্প আগুনে এই পকোড়াটাকে ভাজি করতে হবে। দেখুন, এগুলাকে একদম লো হিটে দিয়ে একটা একটা করে এইভাবে হাতের সাহায্যে দিয়ে এপিট ওপিট করে ভাজি করে এটাকে আমি উঠিয়ে নিব, একদম লাল লাল করে ভাজি করে। এবার দেখুন, আমি আরেকটা পকোড়া তৈরি করব কিভাবে। দেখুন, সেই উপকরণ মাখিয়ে যে আমি মুরগির বুকের মাংসগুলো রেখেছি, এগুলাকে দেখুন এখানে আমি 1 কাপ ময়দা আর 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/2 চা চামচ গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, আর স্বাদ মতো লবণ, আধা চা চামচ টেস্টি সল্ট লবণ। এগুলাকে ভালো করে মিশিয়ে, এটা টেস্টি সল্ট লবণটা দেওয়ার কারণ হচ্ছে একদম রেস্টুরেন্টের সে পারফেক্ট স্বাদটা আপনারা পাইবেন। দেখুন, এভাবে ভালো করে মাখিয়ে এবার দেখুন ওই সেই চিকেনগুলোকে আমি এই যে এইভাবে ভালো করে মাখিয়ে পানিতে ডুবিয়ে একটা একটা করে সবগুলোকে পানিতে ডুবিয়ে রাখবো। দেখুন, এই যে এভাবে করে আমি 2 রকম করে এখানে পকোড়া তৈরি করেছি। আপনাদের কাছে যে পকোড়াটা সহজ মনে হয় আপনারা ওইটা বাচ্চাদেরকে টিফিনে বা আপনারা নিজেরা নাস্তা হিসাবে তৈরি করে খাইতে পারেন। খুবই অসাধারণ, একদম কুরকুরে মুসমুসে পকোড়া। প্লিজ আপনারা অবশ্যই এটা বাসায় তৈরি করে পরিবারকে খাওয়াবেন, সবাই খুব পছন্দ করবে।
সেম আমি যেভাবে যে উপকরণগুলো দিয়ে তৈরি করেছি এই চিকেন পকোড়াটা আপনারাও সেম ওইরকম করে তৈরি করে খাওয়াবেন। দেখুন সেই পানিতে ডুবানো এই যে এগুলাকে আবার মাখিয়ে দেখুন এইভাবে মাখিয়ে আমি একটা প্লেটের মধ্যে রেখে এবার চলে যাব ভাজি করতে। দেখুন এভাবে একটা একটা করে সবগুলাকে পানি থেকে উঠিয়ে এই যে এভাবে আবার ময়দা মাখিয়ে এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে তারপর আমি তেলটাকে একদম হাই হিটে করে যখন আমি পকোড়াগুলা ভাজি করব তখন চুলার আগুনটা লো হিটে দিয়ে দিব। কারণ আমি যদি হাই হিটে দিয়ে দিই উপরে অংশটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, স্বাদ নষ্ট হয়ে যাবে। তাই আপনারা যে কোনো পকোড়া ভাজি করবেন একদম লো হিটে, আগে তেলটাকে একদম ভালো করে গরম করে নিয়ে পরে আগুনটাকে একদম লো হিটে রেখে এগুলাকে সামনে দাঁড়িয়ে থেকে অল্প আগুনে ভাজি করবেন। তাহলে খাইতে একদম কুরকুরে মুরমুরে মসমসে সেই স্বাদ। প্লিজ আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। অবশ্য পরিবারকে তৈরি করে খাওয়াবেন। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে আমাকে বলবেন। সেই স্বাদ।